হ্যাঁ, এটাই আমাদের মানিক ভাই। শব্দ হারিয়ে ফেলি দেখে আমি তোকে, কেমন এক নেশা যেন তোর ওই লুক। আর আজকের ভিডিওতে তাকে একটু নাড়াচাড়া দিব। মানিক মিয়া, তিনি হলেন সৌদি প্রবাসী এবং কাজের পাশাপাশি তিনি ভিডিও আপলোড করতেন। তার ভিডিওগুলো ছিল একেবারে ইমোশনাল। একটা মানুষ তো তখনই একা থাকতে পছন্দ করে যখন সে দেখে তাকে সবাই ঠকায়, যার কারণে তার ভিডিওগুলো সবাই পছন্দ করতেন। কিন্তু এখন কথা হচ্ছে, যারা এখনো মানিক ভাইকে চিনেন না তাদেরকে মানিক মিয়া সম্পর্কে কিছু বলতে চাই। হ্যাঁ, ইনি হচ্ছেন সেই মানিক মিয়া যে কিনা প্রবাসীদের মান সম্মান নষ্ট করে ভাইরাল হওয়া সেই মানিক মিয়া। মানে ভাই বলছিলাম টিকটকে ভাইরাল হওয়ার কথা। এবং আপনারা সবসময়ের জন্য একটা কথা মাথায় রাখবেন যে কুকুরের লাশ টানলে কখনো সোজা হয় না, যতটুকু সোজা হয় তাও খানিক সময়ের জন্য। এর প্রমাণ হচ্ছে আমাদের মানিক মিয়া। মানে ভাই ও নিজেকে নিজে কতটা যে স্মার্ট মনে করে সেটা ও নিজেও জানে না। মানে ও নিজেকে নিজে নায়ক মনে করে। যাই হোক, কোনো ব্যাপার না। কিসের সাকিব খান কিসের শাহরুখ খান, নায়ক মোদের মানিক খান। মানিক ভাই, এখন থেকে তোমাকে আমি কথা দিলাম যে সাকিব খানের মুভি কখনোই দেখবো না, কারণ এখন থেকে আমরা তোমার মুভি দেখবো। আমি তোমার একজন বিগ ফ্যান। এখন থেকে সাকিব খানের মুভি দেখা একেবারে বাদ দিয়ে দিব। আর এখন থেকে আমরা তোমাকে সুপারস্টার মনে করি। যাই হোক, এখন আসি এই দুই চুতমারানিকে নিয়ে কিছু বলা যাক। একজন হচ্ছে চুতমারানি আর একজন হচ্ছে চুতুমারানি। আচ্ছা, কোনো ব্যাপার না। এখন আমার কথা হচ্ছে মানিক মিয়ার কোনটা পছন্দ, নাকি দুইটাকেই রাইখে দিবে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন গ্রাহক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।